11 নং ভরপাশা ইউনিয়ন, 7 নং ওয়ার্ড, কালীগঞ্জ বাজার, বাখেরগঞ্জ, বরিশাল। প্রকৃতির মাঝে এ যেন এক সুন্দর মসজিদ, আব্দুল মালেক জমাদ্দার জামে মসজিদ। মসজিদের চারপাশে সবুজে ঘেরা প্রকৃতি, মনে হচ্ছে সবুজ প্রকৃতি এখানে খেলা করছে। এখানে শিশুদের সহজ কুরআন শিক্ষাও দেওয়া হয়ে থাকে। রাতের বেলা মসজিদটি দেখতে আরো সুন্দর। এই মসজিদে যে লাইটিংয়ের ব্যবস্থা করা আছে তা যেন এই গ্রামকে এবং এই মসজিদকে আরো সুন্দর করে তুলেছে। দেখতে অপূর্ব সুন্দর এক প্রকৃতি। গ্রামের ভিতর এরকম লাইটিং, এরকম একটি মসজিদ আসলেই গ্রামটাকে অনেক সুন্দর করে তুলেছে।